এখানে কফিটা কতটুকু হয়? ও ভাই এই দেখেন একটা কাপ, এটা দিয়ে আপনি রং চা, দুধ চা, কফি, ক্যাপাচিনো হবে, আর ইত্যাদি আপনি যা করতে চান সবকিছু করা যায়। বিদ্যুৎ বিল 700 থেকে 800 টাকা। এখন যদি কারেন্টও চলে যায় তারপরে কিন্তু 4-5 ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর কয়েল গ্যারান্টি আছে। তো পার ডে যদি একটা মানুষ 1600 টাকা কামায় তাহলে কত মাসে টাকা? 48,000 টাকা ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আবার আপনাদেরকে দেখাবো এক্সপ্রেসো কফি মেকার। বর্তমান সময়ে বাংলাদেশে খুব জনপ্রিয় একটা আইটেম। আর এই আইটেমটা জনপ্রিয় হওয়ার একটা কারণ, বাঙালি কিন্তু চা কফি প্রিয়। আর এই আইটেমটা যদি আপনি আপনার ব্যবসার সাথে অ্যাড করায় নিতে পারেন তাহলে বিজনেসে নতুন একটা ধারা যুক্ত হবে। যারা বেকার রয়েছেন কিংবা আপনি ক্যাফেটেরিয়া কিংবা কোনো রকম রেস্টুরেন্ট বিজনেস করেন, এই একটা এক্সপ্রেসো কফি মেকার অ্যাড করার মাধ্যমে মাসে 40-50 হাজার টাকা ইনকামের একটা রাস্তা করে নিতে পারবেন। আমরা আজকে আসি এবি হোম অ্যাপ্লায়েন্সে, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার 94। আর তাদের কাছে কিন্তু এবি এক্সপ্রেসো কফি মেকার একদম সম্পূর্ণ নিজস্ব তৈরি করা প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এই প্রোডাক্ট দেখানোর জন্য আজকে অলরেডি আমাদের সাথে আছে সেলিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, এটা তো যারা নতুন ব্যবসা করতে চায় কিংবা যারা বেকার তাদের জন্য একটা চমৎকার আইটেম। অবশ্যই, যারা দেখা যায় বেকারত্ব আছে তাদের জন্য এই প্রোডাক্টগুলো নেওয়া হয়েছে, যে এবি হোম অ্যাপ্লায়েন্সের থেকে কফি মেকার এবি এক্সপ্রেসো। ওকে, আচ্ছা, এটা দিয়ে ব্যবসা করলে মোটামুটি কি লাভবান হয়? অবশ্যই অবশ্যই 100% হবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, সৎ নিয়ত থাকতে হবে ইনশাআল্লাহ। মানে ব্যবসায় একটা সততা অবশ্যই অবশ্যই সততা তো থাকতেই হবে ইনশাআল্লাহ। ওকে, এখন ভাই কথা হচ্ছে, আমরা যদি এই প্রোডাক্টটা নেই, এইটা দিয়ে আমরা কি কি তৈরি করতে পারবো একটু বলেন তো আমাদেরকে। এটা দিয়ে আপনি রং চা তৈরি করতে পারবেন, দুধ চা, তারপরে আপনি কফি, ক্যাপাচিনো হবে, আর ইত্যাদি আপনি যা করতে চান সবকিছু করা যাবে। আচ্ছা, এই যে রং চায়ের ভিতর অনেক আইটেম আসছে অলরেডি, লেবু চা, পুদিনা চা, তারপরে আর ওই যে তেঁতুল চা, সবকিছু করতে পারবেন এটাতে। তো চলেন আমরা একটু চাটা করা দেখাই দিই কিনা, কিভাবে শুরু করতে হবে। প্রথমে ঠান্ডা পানি দেই। আচ্ছা, এই দেখেন আমরা এরকম ঠান্ডা পানি দিয়ে নেবেন। বিদ্যুৎ বিলটা কেমন আসে আগে? বিদ্যুৎ বিল অল্প আসবে, বেশি একটা আসবে না ভাই। যেমন গ্যাসের খরচ যদি 5-6 হাজার টাকা একটা মানুষের আসে, সেই জায়গায় বিদ্যুৎ বিল কত টাকার ভিতরে সারতে পারবে মাসে? বিদ্যুৎ বিল 700 থেকে 800 টাকা আসতে পারে, কিংবা 1000 টাকা ধরে, এরকম 1000 টাকা হ্যাশ ধরে রাখেন। একটা আপনি যদি গ্যাসের বোতল ইউজ করতে চান, এক মাসে দেখা যায় 2-3টা চলে যায়। সেই ক্ষেত্রে আপনি 1000 টাকা অনেক স্যাক্রিফাইস হচ্ছে না আপনার? ইয়েস, ঠিক আছে। তো চলেন দেখি এখন আমরা একটু চা করা তৈরি করা কিভাবে। পানিটা আগে একটু গরম করি। ঠিক আছে, স্টিমের মাধ্যমে পানি গরম করাটা দেখাই। দেখেন, ওকে, এই যে দেখেন স্টিমের মাধ্যমে এটা হলো যে কোনো রকমের পানিকে গরম করা যায়, যে কোনো পানি। এটা এবার হলো পানি গরম হইলো, এখন পানি গরম। সর্বপ্রথম আমরা এক কাজ করি, চলেন টি ব্যাগের চা সেটা করে দেখাই। আপনি কাপে একটু পানি দেন দেখি, আমি এই টি ব্যাগটা চুবাইয়ে দেখবো কালারটা ঠিকঠাক আসে কিনা। অবশ্যই আসবে ভাই। দেখি টি ব্যাগটায় আমরা একটা দিয়ে দিই, দেখি এক্সপ্রেসো কফি মেকারে কালার ঠিকঠাক আসে কিনা। টি ব্যাগ দেওয়ার সাথে সাথে এখন আপনি কেউ চিনি চাইলে চিনি অ্যাড করাই নেবেন, সবকিছু করতে পারবেন যদি চান। এই যে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বিক্রি হয়। দেখেন, গুড, সারা বাংলাদেশে 5 টাকা বিক্রি হবে। এটা কত বিক্রি হবে দেবারে ভাই? 5 টাকা। 5 টাকা চিনি দিলাম, কতটুকু? 1 টাকার চিনি দিবেন। আর এই টিপ একটা হলো 1 টাকা, 2 টাকা। হ্যাঁ, 4 কাপটা সর্বনিম্ন যদি বিক্রি করতে চায় 5 টাকা বিক্রি করতে পারবে, তাহলে 3 টাকা তার ইনকাম সোর্স রয়ে গেল। অবশ্যই 100 কাপ হলে কয় টাকা হইলো ভাই? 300 টাকা। 100 টাকা যদি মাত্র শুধু আমরা দেখেন, এটা যত দিব ততই কিন্তু এটা রং আসবে, কিন্তু এটা রং আসবে। দেখেন, ঠান্ডা পানি হলে কিন্তু এই রংটা আসতো না। না, অবশ্যই আসতো না এটা ভাই। এটা যদি কাঁচা পাতির চা করতে চাই সেটা কি করতে পারবো? অবশ্যই, একটু করে দেখেন না ভাই। অবশ্যই। এই পানিতেই এখন কি আমরা চায়ের পাতি দিয়ে দিলে মনে হয় কাঁচা পাতি চা হয়ে যাবে? হয়ে যাবে। এই দেখাচ্ছি আমি, ছেঁকে নিতে পারবো। দেখেন, মুরব্বিদের প্রিয় চা কিন্তু কাঁচা পাতির চা। এই যে দেখাচ্ছি। ওকে, এবার আমরা আবার একটু স্টিম করে নিই। এটার ভিতরে একটা স্টিম আছে যেটার মাধ্যমে কিন্তু আসলে প্রেসারটা বেশি আসে। এই দেখেন, এখন কিন্তু এটা দেখেন চমৎকার একটা রং আসতেছে। দেখেন, এটা কিন্তু অলরেডি একটা কালার, এই যে দেখেন কালারটা আইসা পড়ছে অলরেডি, ইভেন ধোয়া উঠতেছে। হ্যাঁ, এই চাটাও আমি ঢেলে দেই। ওকে, এটাও দেন, এখানে ঢেলে দেন। ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এটা আমরা আবার একটু স্টিম করে নিই। আমরা রংটা আরো গাঢ় করব, কারণ কাঁচা পাতির চাটা একটু গাঢ় খায়। দেখেন, এক্সপ্রেসো কফি মেকার, এবি এক্সপ্রেসো কফি মেকারে দেখেন ভাই কালারটা কি হচ্ছে, একবারে গাঢ় রং।
একবারে গরমা গরম ধোয়া বের হচ্ছে ভাই। এবার আপনি ছেঁকে টেকে কাস্টমারকে দেন, এটার সাথে যদি আপনি কিছু অ্যাড করতে চান, চিনি থেকে শুরু করে একবারে ছাঁকুনি দিয়ে ছেঁকে এরকম কাপে, এইটাও 5 থেকে 7 টাকা অনায়াসে বিক্রি। অনেক কাপ হবে দেখেন ভাই, দেখেন এইখানেও যদি দিনে আপনি 100 কাপ বেচেন আরো 200 থেকে 300 টাকা ইনকাম। অবশ্যই 100 কাপে 600 টাকা আমরা ইনকাম করে ফেলছি অলরেডি। অবশ্যই। এবার যদি এখানে আমরা চাই যে এটার ভিতরে আমরা গুঁড়া দুধ দেব, তাহলে তো গুঁড়া দুধ সহকারে দুধ চা করা অবশ্যই সব করতে পারবেন আপনি। কিংবা কনডেন্স মিল্ক যদি দেই, হ্যাঁ আমরা দেখেন আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন প্যাকেটিং দুধই দিয়ে দেই চলেন। আপনারা চাইলে কনডেন্সড মিল্ক দিয়েও করতে পারবেন। হ্যাঁ তাও করতে পারবেন আপনারা। গরুর দুধের সাপ্লাই থাকে সেটাও করতে পারবেন। এবার দেখেন আমরা এখানে আবার স্টিম করে নেই, স্টিম করলে আমরা একবারে গরুর চাটা কালার আসে পারবো। এই দেখেন একবারে গরুর দুধের কালার চলে আসছে, দুধ চায়ের কালার চলে আসছে। এবার এটাকে যদি আমরা বিক্রি করি, প্রতি কাপ করতে পারবো মিনিমাম 15 টাকা, 12 থেকে 15 টাকা। 15 টাকার নিচে নাই এখন দুধ চা। আবার এই কাপে দিলে 10 টাকাও করা যায়, ছোট্ট কাপে বিক্রি করলেন। অবশ্যই দেখেন ভাই, এই দেখেন একটা কাপ, তো দিনে 100 কাপ যদি আপনি দুধ চা বিক্রি করেন, এখানেও আপনার 500 টাকা ইনকাম। দেখেন এই দেখেন ব্যাপক গরম, একদম অনেক গরম, ধোয়া বের হচ্ছে, ধোয়া ওঠা গরম। ওইটা থেকে আপনি 100 কাপে 300 টাকাকে পাচ্ছেন, আর এটা থেকে আপনাকে কত টাকা পাচ্ছেন? এটা 100 কাপে 500 টাকা ইনকাম করা। 500 টাকা যদি 10 টাকাও বিক্রি করেন, সর্বনিম্ন 10 টাকা হইলে তারপর কত টাকা খরচ হচ্ছে? 4 টাকা, 4 থেকে 5 টাকা, 5 টাকায় ধরি। হ্যাঁ, তারপর 5 টাকা লাভ হচ্ছে। হ্যাঁ, লাভ হচ্ছে 500 টাকা। দুধ চায় 500 টাকা, 100 টাকায় 100 কাপ যদি বিক্রি করেন 500 টাকা, কত টাকা আসছে? আগের 600 এই 500, 1100 টাকা ইনকাম। 1100 টাকা। তাহলে আপনি দেখেন পার ডে এই জিনিসটার সবচেয়ে বেস্ট আইটেম যেটা হচ্ছে কফি। এবার আমরা এবি এক্সপ্রেসো কফি মেকারে আপনাদেরকে দেখাবো সবচেয়ে স্পেশাল আইটেম, কফি ক্যাপাচিনো করে দেখানো। অবশ্যই ভাই। ওকে সেলিম ভাই, পানিটা ছিল, চাটা আমি ফালাই দিছি, এখন আমি কফিটা বানায় আপনাকে দেখাচ্ছি আপনাকে। ওকে, তবে এইটাতে মজার ব্যাপার আছে কি জানেন ভিউয়ার্স? আচ্ছা আপনি দেন, আমি একটু বলি ভিউয়ার্স। 1 কাপ। আপনার যদি এই প্রেসার থাকাকালীন এখানে দেখেন যে লাইটটা জ্বলছে, 2 কাপ। এখন যদি কারেন্টও চলে যায় তারপরে কিন্তু 4-5 ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। 3 কাপ। 3 কাপ দিবেন? হ্যাঁ 3 কাপ। 3 কাপে কতটুকু লাভ করতে পারবো নাকি? অবশ্যই অবশ্যই, আপনি দেখেন না, দেখায় আমি করে দেখাচ্ছি আপনাকে, দেখেন। ঠিক আছে, এবার আমরা কফি দিব নাকি? আমরা আগে এটাকে স্টিম করব না, আমরা সবকিছু ইনগ্রেডিয়েন্টস একবারে দিয়ে দিই চলেন। দুধ টুধ যা আছে, দুধ কফি যা আছে সব আমরা দিয়ে দিই। ঠিক আছে, আমরা কয় টাকার দুধ দিলাম ভাই? 10 টাকার দেই, আর একটু দিই। আচ্ছা 10 টাকার দুধ দিলাম। ওকে 10 টাকার দুধ। এবার 5 টাকার কফি দেই। কফি দেই, 10 টাকার দুধ দিছি, হ্যাঁ 5 টাকার কফি দেব। ঠিক আছে, এই 5 টাকার কফিও দিই আমরা। ভাইয়ের মন বড়, একটু বেশি পড়ে যেতেছে, সমস্যা নাই, নেন 5 টাকারই দিছেন। ওকে, এবার চিনি টিনি যদি লাগে দিয়ে দিলেন নাকি? চিনি দেওয়া যাবে, আমরা চিনি ছাড়াই দেখাই, যেহেতু আমরা চলেন একটু দেখাই এখানে কফিটা কতটুকু হয়। ও এটা তো বাড়তেছে এখন। হ্যাঁ হ্যাঁ, এই যে কোয়ান্টিটি বাড়তেছে দেখেন। 3 কাপ দিছিল ভাই, এটাকে 3 কাপ দিছে, এখন দেখেন কত কাপ হয়ে গেছে, কাজ হয়ে গেল, বেশি হবে আরো। ও একটা বাচ্চা পোলাপানও করতে পারবে এটা। হ্যাঁ আপনি যেহেতু পারছেন, আসলে পোলাপানও পারবো, আসলে অস্বাভাবিক কিছু না। এটা ভালো কাপ নেন না ভাই, কফির কাপ একটু স্পেশাল কাপ হইতে হয়। কি পরিমাণ স্টিম আছে দেখেন, দেখতেও কত সুন্দর লাগতেছে। তো এইটুক দিয়ে কয় কাপ হবে ভাই এখন? আমি দেখে করা। সেলিম ভাই তো নিউ মার্কেট এরিয়া অনেক দিন। 1 কাপ কফি কত করে ভাই? 1 কাপ কফি ভাই 50 টাকা ভাই, নিউ মার্কেটে 50 টাকা। 50 টাকা। আমাদের গ্রামের বাড়িতেও যদি খাই কফি তাও প্রায় 30 টাকা খাই। 30 টাকা লাগবে, গ্রামের বাড়ি 30 টাকা। আচ্ছা, আর এদিকে ভাইয়ের বাসা হচ্ছে কামরাঙ্গীর চর, চরে কত? চরে হলো ভাই 40 টাকা। চলে 40 টাকা। তার মানে স্থান কাল বুঝে সেখানে কিন্তু কফির ভ্যালু ভাই। দেখেন আমি দিছি মাত্র 3 কাপ, এখানে অলরেডি 4 কাপ আছে হাতে, 4 কাপ হয়ে গেছে অলরেডি। ওকে, তো আমরা একবারে সবচেয়ে কম রেট ধরে হিসাব করি তাহলে সেলিম ভাই। হ্যাঁ অবশ্যই, সবচেয়ে কম রেট 30 টাকা করে ধরলে এখানে 4 কাপে 120 টাকা, 5 কাপে 150 টাকা, 6 কাপে খরচ হয়েছে কয় টাকা দেখেন? 180 টাকা। দেন আরো 1 কাপ, এই দেখেন আরো 1 কাপ হয়ে গেছে। 3 কাপ দিয়ে আসে দেখেন 20 টাকা খরচ করে 210 টাকা অলরেডি আপনাদের সামনে। এখানে আপনার নিজের খরচ, দোকানের খরচ আরো 10 টাকা দেন না, 30 টাকা দিলেও 180 টাকার প্রফিট। তার মানে যদি এখানে আপনি
দিনে 100 কাপ বিক্রি করতে পারেন আরো 500। অবশ্যই আগের 1100 1600 টাকা। তো পার ডে যদি একটা মানুষ 1600 টাকা কামায় তাহলে কত মাসে টাকা? 48,000 টাকা ভাই। তাহলে 48,000 টাকা লাগে। আপনার গ্যাসের সাশ্রয় হয়েছে তো কত দেখেন এখানে ওই 3000 টাকার জায়গায় 1000 টাকা, 1000 টাকার মধ্যে এনাফ। 1000 টাকা লাগবে না, তারপরে আমি ধরে নিয়েছি 1000 টাকা হবে। আচ্ছা, এই মেশিনগুলোর ভিতরে ভাই ভালো মন্দ কেমনে বুঝবো, ওয়ারেন্টি গ্যারান্টি কোনটা ভালো হবে? সর্বপ্রথম আপনি এবি এক্সপো মেকার Espresso কফি coffee মেকার maker, হ্যাঁ। এটা দেখবেন আগে। যারতেই নেন এই এবি এক্সপো কফি মেকারটা নেবেন। Okay. এবং এই যে একটা আছে আপনার নরমালের মধ্যে Espresso খারাপ coffee বলবো না, কোনো প্রোডাক্টই খারাপ বলবো না। আচ্ছা। এটা নরমালের মধ্যে এটা পড়বে আপনার 13,500 টাকা। শুধু 13,500 টাকা যদি এটা নেন। আরেকটা মডেল আছে এবি এক্সপ্রেসর, এটা মনে হয় 22 সালের মডেল না? এটা 22 সালের মডেল। হ্যাঁ, এটা 22 সালের মডেল। এটাও আমাদের এবি এক্সপোজ মেটার। এটা মিডিয়ামের মধ্যে, এটা বেস্ট কোয়ালিটি। আর এটা আসছে আপডেট, এটা একবারে highest quality। হ্যাঁ, এটা হাইয়েস্ট কোয়ালিটি। আমাদের প্রত্যেক বছরে দেখা যায় একটা আপডেট মডেল আসছে। তো এইটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই? এটা ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই আছে। 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর কয়েল গ্যারান্টি আছে। এটা প্রাইস কত ভাই? এটার প্রাইস পড়বে 18,500 টাকা। এবার আপনাদের স্পেশাল যেটা, এটা দেখতেছি পুরো কোটিং করা, স্টিল কোটিং করা। হ্যাঁ, এইটার প্রাইস সম্পর্কে এটা আমাদের কোম্পানি থেকে বানানো এবি এক্সপো কফি মেকার। এটা বেস্ট কোয়ালিটি, হাই কোয়ালিটি, এবং এটার গ্যারান্টি পাচ্ছেন 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, 5 বছরে দেখেন 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি, আর কয়েলের গ্যারান্টি আছে 3 বছর। হ্যাঁ, 3 বছর কয়েল গ্যারান্টি আছে। এটা প্রাইস কত পড়বে ভাই? এটার প্রাইস পড়বে 26,500 টাকা। 26,500 টাকা। হ্যাঁ, আর সবচেয়ে বড় জিনিস, আপনি এবি এক্সপো কফি মেকার আপনি যারতেই নেন এই কোম্পানিটা দেখে নেবেন। এবি এক্সপো কফি মেকারটা এটা দেখে নেবেন। আমারতে না নেন, আরেকজনের তে নেন, কিন্তু এই কোম্পানিটা দেখে নেবেন। তাহলে আপনার মনে করেন যে ব্যবসায় এইটা দিয়ে যে করবেন, এটার একটা ওয়ারেন্টি গ্যারান্টি ভালো পাবেন, সার্ভিস ভালো পাবেন। অবশ্যই 100% এটা এই পাবেন। পাশে দেখতেছি কমার্শিয়াল এক্সপ্রেসো, যেটা হচ্ছে মিয়াকো কোম্পানির। এটা প্রাইস কত ভাই? এটা হলো আপনার 24,500 টাকা। যদি কেউ চায় যে আমি একটা Readymade নিবো, রেডিমেড হ্যাঁ। নিবো, সেটা ক্ষেত্রে আপনি এটা তবে ইউজ আমি নিতে মনে পারবেন। করি কি এইটাতে শুধু দুধ চা আর ব্ল্যাক কফি কিংবা হচ্ছে কফি হয়। তবে আপনারা সব ধরনের ইনগ্রেডিয়েন্টস এর চা কফি করতে চাইলে এই এবি এক্সপ্রেসো কফি মেকারটা নিতে পারেন। অবশ্যই এটার চেয়ে এটা বেস্ট কোয়ালিটি অনেক। আচ্ছা, অর্ডার করব কিভাবে ভাই? অর্ডার করবেন আমাদের এই যে এবি হোম অ্যাপ্লায়েন্সে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখা যায় আমাদের বিশ্বাস বিল্ডার্সের ভিতরে একটু নেটওয়ার্ক কম পায়। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করব। ইমো হোয়াটসঅ্যাপে বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স গ্রাউন্ড ফ্লোর নিচতলায়, দোকান নাম্বার 94। এই শোরুমে যদি আপনারা আসেন, এইরকম চমৎকার এবি এক্সপ্রেসো কফি মেকারের কিছু কফি মেকার নিতে পারবেন। আর সরাসরি ঢাকা সহ সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে 500-1000 টাকা বুকিং দিয়ে ঘরে বসেও পেতে পারেন। অবশ্যই। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।